এক যুদ্ধে একজন সৈন্য তার আহত বন্ধুকে যুদ্ধক্ষেত্র থেকে ফিরিয়ে আনতে গিয়েছিল। তার ক্যাপ্টেন বললেন, কোনো লাভ নেই, তোমার বন্ধু অবশ্যই মারা যাবে। কিন্তু সৈনিক তখনও গিয়ে তার বন্ধুকে ফিরিয়ে আনলো। মৃতদেহ দেখে ক্যাপ্টেন বললেন, আমি তোমাকে বলেছিলাম এর কোনো মূল্য নেই, সে মারা গেছে। সৈনিক উত্তর দেয়, না স্যার, এটা সত্যিই মূল্যবান ছিল। যখন আমি তার কাছে গেলাম আমার বন্ধু আমাকে দেখে হাসলো এবং তার শেষ কথাগুলো বলল, আমি জানতাম তুমি আসবে। সেই তো প্রকৃত বন্ধু। আসলে বন্ধুত্বের বিশ্বাসটা এজন্যই সুন্দর।